আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকে কমেন্ট করে বলছিলেন যে ফ্রিজের বিদ্যুৎ বিল কিভাবে কমানো যায়? তো এটা কিন্তু একটা সমস্যা। আমরা কিন্তু অনেকেই ফ্রিজ ব্যবহার করে থাকি। তো ফ্রিজের কিন্তু বিদ্যুৎ বিল বাড়তে বিষয়টা একটা সমস্যা। আপনার এটা আ ফ্রিজের ক্ষতিকর। তো আমরা আজকের ভিডিওতে দেখবো সম্পূর্ণভাবে কিভাবে ফ্রিজের বিদ্যুৎ বিল কমায় আসবেন 70%। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন অবশ্যই, দেখলে বুঝতে পারবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং ফেসবুকে দেখে ফেসবুক পেজটি ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও শেয়ার করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। সো ভিউয়ার্স, আমাদের যে কাজটা করতে হবে প্রথমে সেটা হচ্ছে আমাদের ফ্রিজটা অটো হয় কিনা এটা চেক করতে হবে। আমাদের ফ্রিজ কিন্তু অটো চলে না। ফ্রিজটা কিন্তু অটো বন্ধ হয় চলে। এটা অনেক সময় এরকম চলে বলে পরবর্তীতে অটো নেয় না। অটো না নেওয়ার কারণে বিজলি বিল বেশি আসতে পারে। সেক্ষেত্রে আপনারা কী করবেন? এই যে আমাদের নরমাল থাকে, নরমালে কিন্তু আপনার এই যে থার্মোস্ট্যাট থাকে, এখানে যেটাতে আমরা কমানো বাড়ান, এটা কিন্তু থার্মোস্ট্যাট। এই থার্মোস্ট্যাট থাকে। তো থার্মোস্ট্যাট কিন্তু সাইডে থাকতে পারে আপনার বা মাঝখানে থাকতে পারে। একটাই দেখানো সিস্টেমে নরমালটা আবার নিচেও থাকতে পারে। তো আপনার নরমালি যে থার্মোস্ট্যাট থাকে এটা যদি কাজ না করে তাহলে কিন্তু আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে। এটা কিন্তু অটো কাট করে। এটা আপনার অটো বন্ধ হবে আবার অটো অন হবে পরবর্তীতে। আমাদের বিলটা যখন বরফ আসে তখন এর সেন্সর থাকে এখানে। এর সেন্সরে তখন পরিমাপ করে অটো করে। তো সাপোজ এটা যদি তখন নষ্ট হয়ে যায় তাহলে বিদ্যুৎ বিল বেশি আসে। আর এটা যখন অটো কাট না করে বেশি আসে। তো আপনি কিভাবে বুঝবেন যে এটা আমাদের কিভাবে অটো করতে হবে, অটো হচ্ছে কিনা? তো সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি সন্ধ্যা ৭টার সময় এই ফ্রিজটা আপনি ফুল দিয়ে দিবেন। ফুল ছাদে দিয়ে দিবেন। ছাদে দিয়ে আপনি ১ রাত চালাবেন। পরের দিন সকাল ৭টার সময় আস্তে, আস্তে এটা কমাবেন। আস্তে করে কমাবেন। কমাইতে ১ এর দিকে নিয়ে আসবেন। ১ এর দিকে আনতে যদি টিক করে সাউন্ড করে যদি অটো বন্ধ হয়ে যায়, তাহলে বুঝবেন যে ফ্রিজটা অটো নিচ্ছে। আর যদি একে আনা মাত্র যদি অটো না নেয়, তারপর টিক করে কোনো সাউন্ড না হয়, সেক্ষেত্রে ভাববেন যে আপনার তাহলে অটো নষ্ট। আপনার অটো কাট বলতে এটা আপনি টিক করে শব্দে ফ্রিজটা বন্ধ হয়ে যাবে। মানে কম সময়ে বন্ধ হয়ে যাবে। তাহলে আর বুঝবেন যে অটো কাট ঠিক আছে, আপনার অটো কাটের সমস্যা নেই। আর এটা যদি কাজ না করে সেক্ষেত্রে কিন্তু আপনার এটা বদলাইতে হবে। এটার জন্য বিদ্যুৎ বিল বেশি যেটা হচ্ছে এই যে থার্মোস্ট্যাটটা আপনি যে লোড ডোজে চালাচ্ছেন, লোড অনুযায়ী বেশি দেওয়া যাবে না। আপনার যে লোড অনুযায়ী থাকবে সেই লোড অনুযায়ী আপনি এটা দিবেন। সাপোজ আপনার হাফ লোড আছে, আপনার ডিপি অর্ধেক লোড আছে, সেক্ষেত্রে আপনি ১ এ বা ২ তে ইউজ করবেন সর্বোচ্চ। আর সর্বোচ্চ ফুল লোড থাকে সেক্ষেত্রে আপনি ৩ বা ৪ ইউজ করবেন। এর থেকে বেশি দিবেন না। তাহলে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসবে। এটা নিয়ম আছে। আপনি যদি নিয়ম যদি না মেনেন সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসবে। তো মনে করেন যে আমার বিদ্যুৎ কমানোর জন্য আপনাকে এগুলো ফলো করতে হবে। আর এটা অটো কি নেই কিনা এটা আপনাদের চেক করতে হবে। আর তারপরে আপনার এই যে ফ্রিজের যে রাবারটা আছে, রাবারটা চেক দিবেন। রাবারটা চেক দিলে আপনারা বুঝতে পারবেন দেখেন দরজা ফাঁকা থাকে কিনা। নরমাল অথবা ডিপ ২ টা পার্ট থাকে, এই ২ টা পার্টের কোনো ফাঁকা আছে কিনা এটা খেয়াল করবেন। সেটা কিভাবে বুঝবেন? এটা কাগজ নিবেন। কাগজটা এখানে দিয়ে এভাবে লাগায় দিবেন। দিয়ে টান দিবেন। কাগজ যদি টাইট থাকে তাহলে বুঝবেন যে তাহলে এটাতে আপনার ফাঁকা নেই। আর যদি কাগজ ছেড়ে চলে আসে তাহলে বুঝবেন যে এটা লিক আছে। সহজে আপনি এভাবে বুঝে দিচ্ছি, এভাবে করতে পারবেন। আর যদি এটা অটোতে কাজ না করে অটো সিস্টেম চেঞ্জ করবেন, এটা তাহলে আপনার বিদ্যুৎ কম আসবে। আপনার দেখে যদি বড়দিন নাও আসে তাহলে কিন্তু আপনার সমস্যা এটা। এটা তাহলে আপনি কি করবেন? অবশ্যই কোনো মিস্ত্রিকে দেখাবেন বা তাদেরকে বলবেন যে বড় বাচ্চার সমাধান করে। আপনার গ্যাস জাম করতে পারবে বা লিক হতে পারে। লিক হওয়ার কারণে এই সমস্যা হতে পারে। যে কিন্তু নরমাল ঠান্ডা কম হবে। তো ভিউয়ার্স, আপনার আরেকটা জিনিস ফলো করবেন, সেটা হচ্ছে আমাদের বাড়ির যে মিটার আছে এনার্জি মিটার। তো এটা কিন্তু আপনার ডিজিটাল মিটার। আমাদের যারা ডিজিটাল মিটার ইউজ করে তারা কিন্তু এখন হার্থিং থাকে। আপনার হার্থিংটা কেটে দিবেন। হার্থিং থাকলে কিন্তু আমার এক্সট্রা বিল আসে এতে। আর এটা কিন্তু আমি অনেক বাড়ির থেকে সমস্যাটা পেয়েছি। আপনার এই হার্থিংটা কেটে দিবেন। আমাদের হার্থিং এর কোনো প্রবলেম হয়ে থাকে সেটা কি করবেন? একটা তার জয়েন দিবেন। জয়েন দিয়ে ফ্রিজের পিছনে বোর্ডের সাথে নাটের সাথে লাগাই দিবেন। যদি হার্থিং সমস্যা হচ্ছে বা ফ্রিজে হার্থিং করতেছে সেক্ষেত্রে এখান থেকে টান নিয়ে ডিরেক্ট আপনি ফ্রিজের সাথে বোর্ডের সাথে লাগাই দিবেন। তো আপনি এখানে হার্থিং রাখবেন, হার্থিংটা কেটে দিবেন। আমাদের কিন্তু মেইন লাইন থেকে একটা হার্থিং আসে। এই হার্থিং যদি থাকা অবস্থায় আরেকটা এক্সট্রা হার্থিং দিই সেক্ষেত্রে কিন্তু এতে কারেন্ট বিল অতিরিক্ত শো করে। সেক্ষেত্রে কিন্তু কারেন্ট বিল বেশি আসবে। তো আপনার এইটা কিন্তু গুরুত্বপূর্ণ খুবই। আপনাদের যদি এত লাইন থেকে থাকে ডিজিটাল মিটারে অবশ্যই এটা কেটে দিবেন। কেটে দিলে আপনাদের বিদ্যুৎ বিল আপনার 70% আপনার বিদ্যুৎ বিল কমে আসবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটি দেখছেন এবং বুঝতে পারছেন কীভাবে এটার সমাধান করবেন। তো আপনারা ঠিক কীভাবে ফলো করলে আপনাদের বিদ্যুৎ বিল 70% কমাতে পারবেন এবং সমস্যার সমাধান করতে পারবেন। তো আপনার বিদ্যুৎ অবশ্যই সাবধানে ব্যবহার করবেন সবসময় এবং ইমেইলের সাথে দেখবেন। সমস্ত আপডেট পেতে স্বপ্ন করতে অবশ্যই ইমেইলের সাথে দেখবেন। ধন্যবাদ।